নদীর ধারে প্রকৃতির এই শান্ত সৌন্দর্য যেন মনকে অন্য এক জগতে নিয়ে যায়। ধীরে বয়ে চলা জলের শব্দ, চারিদিকে সবুজ গাছপালা আর মাঝে মাঝে পাখির ডাক, সব মিলিয়ে এক অপূর্ব দৃশ্য। নদীর উপর ভাসা হালকা কুয়াশা আর ঠান্ডা বাতাস মনকে করে আরো প্রশান্ত। এমন পরিবেশে দাঁড়ালে মনে হয় প্রকৃতি তার নিঃশব্দ ভাষার গল্প বলে যাচ্ছে, শান্তির জীবনের আর সৌন্দর্যের গল্প।